আমি আসলে রান্না করে খাওয়ার চেয়ে আমাকে রান্না করে যে খাওয়ায় তাকে বেশি প্রায়োরিটি দিই। তো শাওন ইজ ভেরি ফুডি, এটাও বলতে হয় যে ওর আসলে খেতে ভালো লাগে। আমার খেতে ভালো লাগে, আমার বেচারার কষ্ট হচ্ছে ওর অ্যালার্জি, ম্যাক্সিমাম জিনিসই খাইতে পারে না আসলে। শাওনের মানে সেন্স ভালো, ও চাইলেই কিন্তু খুব ভালো রান্না করতে পারে, কিন্তু ও চেষ্টা করে না। না আমি চেষ্টা করি। আমাকে প্রথমত হচ্ছে কারণ যদি পছন্দ না হয় নট নেসেসারি যে করতেই হবে, মানে এরকম কিছু না। আর আমি আসলে রান্না করে খাওয়ার চেয়ে আমাকে রান্না করে যে খাওয়ায় তাকে বেশি প্রায়োরিটি দিই। তো শাওন ইজ ভেরি ফুডি, এটাও বলতে হয় যে ওর আসলে খেতে ভালো লাগে। আমার খেতে ভালো লাগে, আমার বেচারার কষ্ট হচ্ছে ওর অ্যালার্জি, ম্যাক্সিমাম জিনিসই খাইতে পারে না আসলে। এই জন্যই যে চিকেন করেছি, যেটা সেফ না, সবচেয়ে সেফ আমার জন্য। আচ্ছা, এটা কিন্তু আমরা এই যে স্টিকার দেব, বুঝছো? আমি ইন্ডাকশনটা এর মধ্যে অন করে দিচ্ছি, এটা গরম হতে থাক। আচ্ছা, এখন আমি এটা যেটা করব, একটু কাঠিতে পুড়ে নিচ্ছি সাসটিকের মতো। কতক্ষণ লাগবে, কতক্ষণ ওয়েট করতে হবে খাওয়ার জন্য? খুব বেশিক্ষণ না, এটা কিন্তু অনেক সময় লাগবে না, হাই হিটে করব তো। তুমি একটা বাটি এনে দিবা ক্যাবিনেট থেকে আমাদেরকে, একটা প্লেট। I would love to explore. রিকোয়ারমেন্ট কি? একটা প্লেট, এনিথিং। শিওর? এটাতে কিছু করবা না তো? এটাতে একটা রাখবো, মুছে দিই। থ্যাংক ইউ। ও ভেঙে চুরে ফেলতেছে ওরা। আমি যখন কাজ করি আমি প্রচুর আওয়াজ দিয়ে কাজ করি। বুঝাইতে হবে না যে কাজ করতেছে, চুলার উপরে রাখতেছে। দেখ, এখন তো কিচেন নিয়ে আসলে অনেক এক্সপ্লোরেশন হয়। যেমন ধরো, এখানে কিন্তু দুই ধরনের কিচেন সেটআপ তুমি দেখবে। আমরা যেটা করছি এটাকে বলা হয় ড্রাই কিচেন, মানে এখানে তোমার সিঙ্ক নাই, আর পেছনেটা হচ্ছে ওয়েট কিচেন, যেখানে তোমার পানির ব্যবহার, ধোয়া ধুই, এই ব্যাপারগুলো থাকে। এই ধরনের অনেক কনসেপ্ট আছে। ওপেন কিচেনের আইডিয়াটা এখন কিন্তু অনেক বাড়ছে। আমরা কি এখানে তেল এড করব? হ্যাঁ, এটা দিতে পারো অল্প, রাইট? অল্প করেই দেবো, কারণ এটা একটু শ্যালো, মানে অল্প তেলে কাবাব তো একটু পোড়া পোড়া করে ভাজবো। কিচেনটা আসলে মানে এখন যে মডার্ন কিচেনগুলো এসেছে, যে সবকিছুই আলাদা আলাদা করে রাখার অপশন দিয়ে দেওয়া হয়, এরকম করে তোমার ডাস্টের জিনিসগুলো যেগুলো তোমার এক্সট্রা একদম, তাহলে ডুবো তেল না, ডুবো তেল না, কিন্তু এটা হয়েছে সাইজটা একটু কেমন জানি তো। আমি একটু যত্ন করে দিব না? আমি কি একটু লবণ দিয়ে দিব? সস স্টাইলে থাক। দিয়ে এটাকে নাড়ু নাড়ু করে দেই আলাদা আলাদা। ও, কাঠি থাকা হচ্ছে এটা একটা সুবিধা। সাহসী নীল। খুব বেশিক্ষণ কিন্তু লাগবে না, 10 মিনিটের মতো। Smells good. Smells good না? প্রথমে একটু হাই হিটেই করছি। কাবাবটা কিন্তু তৈরি হয়ে গেছে, আমি তুলে ফেলি। এই মেয়ে এত সাহস কেন? না, এই যে কাঠিটা ধরে, এই জন্য তো কাঠি দিয়ে করেছি যাতে এভাবে তোলা যায়। আমি হেল্প করি। এই হাত পুরাবে। আচ্ছা, নাও ধরো। নিজে করতেছে, আমাকে বলতেছে হাত পুরাবে। নাইস। প্রোটেক্টিভ।